নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। তো এটা আপনারা হয়তো সবাই জানবেন। আপনারা চিকেন কাটলেট খেয়েছেন, বাড়িতেও বানিয়েছেন, দোকানেও বানিয়েছেন। তো আজকে আমি বানাবো তো অন্য প্রসেসে। তো পুরো ভিডিওটা আপনাদের সামনে দেখাবো। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, আর শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। মেয়ের বায়নাতে আমি আজকের বাড়িতেই চিকেন কাটলেট বানাবো। তো এখানে আমি মিক্সার বলে চিকেন কিমাগুলো নিয়ে নিয়েছি গ্রেট করার জন্য। তো এখানে আমার দেখুন চিকেন গ্রেট করে নিয়েছি। এখানে আমার 300 গ্রাম চিকেন আছে, আপনারা একটু কম বেশি করে নেবেন। তো এটাকে আমি সাইড করে দেব। এখানে দেখাই, এখানে আমি চিড়ে নিয়েছি। তো চিড়েটা আপনারা পাতলা চিড়েও নিতে পারেন বা মোটা চিড়েও নিতে পারেন। বাজারে অনেক রকমের চিড়ে পাওয়া যায়। তো আমি এখানে ফ্রেশ মোটা চিড়েটাই নিয়েছি। তো এখানে জলে আমি 5 মিনিট ভিজিয়ে রাখবো। আর এটাকে চিড়েগুলোকে কিন্তু ভালো করে ধুয়ে নেবেন 2-3 বার জল দিয়ে পাল্টে পাল্টে। তো এখানে আমি 5 মিনিট পর আপনাদেরকে দেখাবো। এখানে আমি একটু সাইড করে দেব। এবারে দেখাবো, দেখুন 5 মিনিট পর দেখুন চিড়েগুলো কত বড় বড় হয়ে ফুলে গেছে আর নরমও হয়ে গেছে। তো দেখুন কত সুন্দর চিড়েগুলো পুরো ভাতের মতো হয়ে গেছে। তো মনেই হচ্ছে না চিড়ে বলে। তো জলটা আমি ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে একটা পুর বানাবার জন্য কড়া গরম করতে দিয়েছি। আর এখানে খুব বেশি তেল লাগছে না, 2-3 টেবিল চামচ তেল লাগছে। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। এর মধ্যে গোটা জিরে আমি ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা যখন লাল হয়ে আসবে, এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটাকে দিয়ে দেবো। ক্যাপসিকাম কুচো সবটাই আমি কিন্তু পরিমাণ মতো দিচ্ছি, আপনারা কম বেশি, বারবার করে বলছি কম বেশি করে নেবেন। টমেটো কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো লবণ। এবারে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। এবারে দিয়ে দেবো জিরে গুঁড়ো। এগুলোকে দিয়ে, সব মশলাগুলোকে দিয়ে আমি ভালো করে 1 থেকে 2 মিনিট ভালো করে একটু ভেজে নেব বা কষিয়ে নেব। তো এইভাবেই কিন্তু 1 থেকে 2 মিনিট ভালো করে ভেজে নিতে হবে। ভাজার পর এখানে দেখুন আদা রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো, আর সামান্য জল। এটাকেও আমি 1 থেকে 2 মিনিট ভালো করে কষিয়ে নেব, যাতে রসুনের যে কাঁচা গন্ধটা না যেন থাকে। তো সেই হিসাবে ভালো করে কষাতে হবে। আর এখানে দিয়ে দিলাম চিকেন মশলাটা এখানে দিয়ে দিলাম, আর গ্রেট করা চিকেনগুলোকে এবারে লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। এবার এগুলোকে সবগুলোকে আমি আরও ভালো করে একটু কষিয়ে নেব। আর যখন দেখবেন চিকেনটাকে কষাবেন দিয়ে, তখন দেখবেন কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো দেখুন কালারটা কেমন একটু সাদা সাদা ভাব হয়ে, সাদা সাদা ভাব, শক্ত শক্ত ভাব হয়ে যাচ্ছে। দেখুন পুরো মনে হচ্ছে চিকেন নয়, যেন ছোটো ছোটো ডিম ভাজা মনে হচ্ছে না, ওই রকমই লাগছে। তো দেখুন এবারে এইদিকে দেখাই জল ঝরানো চিড়ে। তো কত সুন্দর দেখুন ঝরঝরে হয়ে গেছে, আর কত সুন্দর নরম হয়ে গেছে। আর এটাকে কি করতে হবে, এটাকে হাত দিয়ে ভালো করে, যেমন আমরা আটা ময়দা মাখিয়ে থাকি, তো সেরকম একটু ডো একটা রেডি করতে হবে। তো এইভাবে হাত দিয়ে চটকে চটকে মাখতে হবে। তো এখানে দেখুন কত সুন্দর আটা ময়দার মতো মাখা হয়ে গেছে, একটাও গোটা নেই। এবারে দিয়ে দেবো যে কষা চিকেন, সেগুলোকে দিয়ে দেবো। এগুলোকে সবগুলো দিয়ে একসাথে আবারও মাখাতে হবে। এবারে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা কুচি দিয়ে ভালো করে আরও মাখতে হবে, ভালো করে সুন্দর করে একটা আরও ভালো করে ডো করে রেডি করে নিতে হবে। তো এখন চিকেনটা একটু গরম আছে। তো এখানে যাই হোক আমার একটা ডো রেডি হয়ে গেছে। কত সুন্দর দেখুন, জানেন মুঠো করে দেখুন মুঠো হয়ে যাচ্ছে। তো এবারে চলুন বানিয়ে নেওয়া যাক। এখানে আমি আরও একটা বাটি নিয়েছি, ওটা আমি সাইড করে রেখেছি। আর এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, আপনারা চাইলে ডিমের গুঁড়া করে নিতে পারেন। এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। সামান্য জল দেব। একটা ব্যাটার রেডি করব, নয় পাতলা নয় ঘন, একটা মিডিয়াম সাইজের ব্যাটারটা রেডি করে নিতে হবে। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণ আরও ভালো মুচমুচে ভালো খেতে হবে, তাই এখানে কর্নফ্লাওয়ারটা দিয়েছি। আপনারা চাইলে ডিমটাও দিতে পারেন। তো দেখুন এইরকম ঘনত্বে আমি রেখেছি, খুব বেশি কিন্তু পাতলা হবে না।
এখানে এবার আমি একটু হাতে সর্ষের তেল মেখে নিলাম। আপনারা চাইলে যে তেলে ভাজবেন সেই তেলটাও নিতে পারেন, সাদা তেলও নিতে পারেন। এখানে আমি এবারে কাটলেটের কাটলেট কি বলবো শেপ দেবো একটা। তো আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। আমি এরকম একটু লম্বা লম্বা করে শেপ দিয়েছি। এটা আমি আমার পছন্দ মতো দিলাম। আপনারা চাইলে চৌকোও দিতে পারেন। আমি আরও একটা দেখাই। তো পাশে মেয়ে দাঁড়িয়ে আছে, মেয়ে দেখছে। মেয়ে বলছে মা কটা চৌকো করো, যেমন দোকানে খেয়েছিল এরকম। দোকানেও কিন্তু চৌকোই বেশি পাওয়া যায় বা খেয়েছে। তো যাই হোক, ওর কথা মতো আমি কটা চৌকো পিসও করে নিয়েছি, আর লম্বাও আছে। তো এবারে চলুন তেলে ভাজা যাক। এবারে যেটা করব, এখানে দেখুন যে ব্যাটারটা রেডি করে রেখেছি, সেই ব্যাটারে ডুবিয়ে নেব। আর ওখানে বলি টোস্টের গুঁড়ো আছে, এটা বাজার থেকে কেনা না। এখানে আমরা যে চা কফির সাথে যে টোস্ট দোকান থেকে কিনতে পাওয়া যায়, সেই টোস্টকে আমি হাত দিয়ে গুঁড়িয়ে নিয়েছিলাম। তো এইভাবে কোট করে নিলাম। নিয়ে এবার একটা একটা করে তেলে ভালো করে তেলটা গরম করে নিতে হবে। এবার একটা একটা করে আমি ছেড়ে দেব। এবারে আমি কি করছি, খুন্তিটা দিয়ে গরম যে তেলটা ওটাকে ভালো করে উপর দিয়ে ছড়িয়ে দিলে কিন্তু কী বলবো, যে বাইরের অংশটা আছে সেটা তেলটা গেলে কিন্তু খুব ভালো হবে। তাই এখানে আমি উপর থেকে একটু তেলটা দিয়ে দিলাম। এবারে এক পিঠ করে উল্টে নেব। আমি জানি না আমার রান্নাগুলো কেমন হয়, আমরা তো খাই, আমাদের তো ভালোই লাগে। তো আপনারা বাড়িতে প্লিজ এইভাবেই বানিয়ে দেখতে পারেন, খেয়ে আপনাদের দুর্দান্ত লাগবে আর বলবেন যে দিদিভাই বানিয়েছে। তো এরকম লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এইভাবেই কিন্তু লাল করে ভেজে নিতে হবে, আর বাকিগুলোও ভেজে নিয়েছি। তো এখানে আমি রেডি হয়ে গেছে আমার চিকেন কাটলেট। তো আমার রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভিডিওটা দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, একটা লাইকও দিচ্ছেন না। আপনারা লাইক দিলে তবে আমাদের কিন্তু ভালো লাগবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য, আর আমরাও আগ্রহী হই। তো এখানে দেখুন পুর ভরা চিকেন কাটলেট কত সুন্দর মচমচে হয়েছে। মেয়েরা তস হচ্ছে না, মেয়ে বলে খাবো মা, চলো চলো। তো দেখি খেয়ে কি বলে। তোমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন। আর মেয়ে বলুক খাচ্ছে এই সময়। দারুণ হয়েছে এই চিকেন কাটলেটটা। আমার মাকে বায়না করেছিলাম, তো আজকেই করে দেবে। আমি জানতাম না, পড়তে থেকে এসে দেখি মা করছে। তো চিকেনে পুরো ভর্তি। দোকানেরগুলো অতটা করে চিকেন দেওয়া থাকে না। ঘরেরটা খেতে যতটা ভালো লেগেছে, বাইরেরটা একদম ভালো লাগে না। আপনারা কিন্তু বাড়িতে তৈরি করে দেখবেন। নমস্কার বন্ধুরা, আমার মাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, মায়ের চ্যানেলটা।